আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি দেখাবো কিভাবে আমি ছোট একটা ফ্রিজে সবকিছু গুছিয়ে রাখি এবং আমার ফ্রিজ কিভাবে ক্লিন করি। তো আমার ফ্রিজটা খুবই ছোট। এখন পরিষ্কার করার আগে আমি স্ট্যান্ডগুলো বের করে নিচ্ছি, নিয়ে ভালো করে মেজে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো মেজে ধোয়ার পরে এক সাইডে রেখে দেবো পানি শুকানোর জন্য। তো আমার ফ্রিজে অনেক বরফ হয়, ডিপের মধ্যে অনেক বরফ হয়। এই বরফ খোলার জন্য আমাকে 5 থেকে 6 ঘন্টা ফ্রিজ বন্ধ করে রাখা লাগে। এত বরফ হয় যে আমার নিজেরাই পরিষ্কার করতে অনেক বিরক্ত লাগে। আর আমি মাসে একবারই পরিষ্কার করি, কারণ এটা পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়, আমার ঘর নোংরা হয়ে যায়। তো এখন এটা পরিষ্কার করার জন্য আমি পানির মধ্যে কাপড়দের পাউডার দিয়েছি, 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছি, এরপর একটা সুতির নেটার মধ্যে চুবিয়ে এরপরে এটা ক্লিন করে নেব। ডিপে খুব ময়লা হয় ডিপের মধ্যে, কারণ বক্সে কিছু রাখা যায় না, মাছ মাংস সব কিছু পলিথিনেই বেঁধে রাখতে হয়, এর জন্য নোংরাও হয় বেশি। আর আমার ফ্রিজের দরজাও একটা, এর জন্য আমার ফ্রিজ তাড়াতাড়ি ময়লা হয়। তো এখানে প্রত্যেকটা পয়েন্টে ঢাকনা ছিল, ডিপেও ঢাকনা ছিল, ভেঙে গেছে। তো আমার ফ্রিজটার বয়স অনেক, প্রায় 18 বছর হয়ে গিয়েছে, যার কারণে সব কিছুই ভেঙে গেছে। নিচের স্ট্যান্ডটাও ঢাকনা ছিল, ওইটাও ভেঙে গেছে। তো আমি এইভাবে ফ্রিজ পরিষ্কার করে নিই। এখন যেহেতু পরিষ্কার করবো, এই জন্য মাছ মাংস কিনে নিই। তো অনেকে হয়তো বলতে পারেন এত ছোট ফ্রিজ, এটা আবার দেখানোর কি আছে। তারপরেও আমি দেখাচ্ছি, হয়তো অনেকের কাছে এরকম ছোট ফ্রিজ থাকতে পারে। তো আমি এই জন্য শেয়ার করলাম, আপনাদের কাছে ভালো লাগলে আপনারা এরকম করে ফলো করতে পারেন। আমার যেহেতু ছোট সংসার, আমার ফ্রিজও অনেক ছোট। তো আমি পুরো ফ্রিজটাই ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরোটা ক্লিন হয়ে গিয়েছে। আমি এখন ফ্রিজের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু 1 মাস পর পর আমার ফ্রিজ পরিষ্কার করা হয়, এর জন্য ময়লাও একটু বেশি হয়ে যায়। তো আমি সব কিছু ক্লিন করে নিয়েছি এবং ফ্রিজে রেস্টগুলো ঢুকে নিয়েছি, আর ডিমের এটাও এখানে রাখছি এইভাবে। আমার এখানেও কয়েকটা স্টিচ ছিল, ওগুলো ভেঙে গেছে। আর এখানে নারিকেল, পোড়াও নারিকেল 2 বক্স, এটা এভাবে ফ্রিজে ডিপের মধ্যে রাখা হয়। ফ্রিজের এই যে স্টিলগুলো ভাঙলে কিনতেও পাওয়া যায় না, অনেক খুঁজেছি আমরা, কিন্তু এগুলো আলাদা করে কিনা যায় না নাকি, ওই জন্য আর কিনা হয় না। আর ভেজিটেবল বক্সে আমি সবসময় ডাল রাখি, এটা মাসকলাইয়ের ডাল, অনেকগুলো মাসকলাইয়ের ডাল গ্রাম থেকে করে আনছে। তো আমি এখানে বক্সের মধ্যে সবসময় রেখে দিই, কারণ নিচে রাখলে নষ্ট হয়ে যায়। এটা হেলেনের ডাল। আর ভেজিটেবল বক্সে আমার সবজি রাখা হয় না, কারণ এত ছোটো যে বক্স, ওখানে সবজি রাখাও জায়গা হয় না। এটা ছোলাটাও গত রোজা আনছে, অনেকগুলো ছিল, মাঝে মধ্যে রান্না করা হয়। এইভাবে আমি পলিথিনে বেঁধে তারপরে ভেজিটেবল বক্সে রাখি। বেসন, এটাও ভেজিটেবল বক্সে রাখি সবসময়। তেঁতুলটা অনেক আগের পুরনো হয়ে গিয়েছে,
এখানেও ডাল আছে। এগুলো সব রেখে এখন আমি আদাগুলো ফ্রিজে ভেজিটেবল বক্সে এভাবে ছড়াই ছিটিয়ে রাখি। পলিথিনে রাখলে আদা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই জন্য এইভাবে খোলা রাখতে হয়। তো আমি সবসময় আদাও এইভাবে রাখি ভেজিটেবল বক্সে। আর সবজি সবসময় পলিথিন বেঁধে ওই স্ট্যান্ডের উপরেই রাখা হয় আর কি। কাঁচা মরিচ রেখেছি এভাবে একটা বক্সের মধ্যে, তাহলে অনেকদিন থাকে, নষ্ট হয় না। এই যে সবজি, গাজর, লেবু। এখন ফ্রিজ পুরোপুরি খালি, কারণ ফ্রিজ পরিষ্কার করবো, এই জন্য কিছু আর আনা হয়নি, মাছ মাংস আনা হয়নি। আর ডিম সবসময় আমি এরকম একটা ঝুড়ির মধ্যেই রাখি। এরপর এখানে আছে কিশমিশ, বাদাম, এসব ওগুলো আমি ফ্রিজের মধ্যে রাখি। ফ্রিজে রাখলে অনেকদিন থাকে, নষ্ট হয় না। তো আমি এগুলো সবসময় ফ্রিজে রাখা হয় আমার। আর মায়োনিজ এটাও ফ্রিজে রাখি। তো আমি পুরো ফ্রিজটা ক্লিন করে নিয়েছি, এবং জিনিস আমার ঘরে যেগুলো আছে ওগুলো এখন গুছিয়ে রেখেছি। আজকে বাজার করা হবে, এরপরে রাখবো সব কিছু। ডিপটা অনেক ছোট, দেখতে পাচ্ছেন, অনেক ছোট ডিপ। তো আমার ছোট সংসারেই হয়ে যায় এটাতে। এখন আমি দরজাটা পরিষ্কার করে নেব। এর জন্য এখানে পাউডার লাগিয়ে নিয়েছি, কাপড় দেওয়ার পাউডার। আর ফ্রিজটা যেহেতু অনেক পুরাতন, তাই জং ধরে গেছে দরজার মধ্যে। তো আমি পুরো ফ্রিজ ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চকচক করতেছে। অনেক পুরাতন, কিন্তু তারপরেও ভালোই সার্ভিস দেয় আমার ফ্রিজটা, এই জন্য আরেকটা কেনা হয় না আর কি। আর যেহেতু এটা হচ্ছে আমার, এই জন্য আরেকটা কেনা হচ্ছে না। তো এইভাবে আমি আমার ফ্রিজ পরিষ্কার করি, এবং আমার ছোট সংসারের জিনিসগুলো আমি এভাবেই ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখি। আপনাদের কারো যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো ফলো করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে অনেক জং ধরে গেছে আমার ফ্রিজে, ঢাকনার মধ্যে অনেক জং ধরে গেছে। ফ্রিজ পরিষ্কার করার পরে ভালো করে শুকিয়ে তারপরে চালু করতে হবে। তো আমি পুরোটাই শুকিয়ে নিয়েছি, এখন ফ্রিজ চালু করে দেব। তাহলে আজকের মতো এখানে বিদায়।